ইউপিভিসি গাম, সুপ্রিমের ইউপিভিসি পাইপ। এই পাইপ কাটিং করার পর এই গাম ইউজ করা হয় জয়েনিংয়ের জন্য, যাতে লিক না থাকে, লিক প্রুফ, এবং জয়েনিংটা খুব টাইট জয়েনিং হয়। এই গাম দিয়ে জয়েনিং করার পরে আর খোলা যায় না। ইউপিভিসি কাটার, পাইপ কাটার বলে এটাকে, ইউপিভিসি। পেছনে লক আছে, খুলে গেল। শার্প কাটিং ব্লেড এটা। এবং পাইপ যখন কাটা হবে তখন এটা আস্তে আস্তে নিচের দিকে নামবে। এই যে নামছে, যথারীতি আমি অল্প করে পাইপ কাটবো। শার্পলি কাটিং হয়ে গেছে। যে পাইপের কাটিংটা শার্পলি কাটিং আছে। এই করাত নিয়েছিলাম কাটার জন্য, করাত লাগে না, পাইপ কাটার থাকলে পাইপ কাটারেই হয়ে যায়। যে কাটিং করেছি, এই গাম দিয়ে জুড়বো এখন। এই যে ইনসাইডে গাম দিতে হবে। গামটা ভালো করে লাগাতে হবে, না লাগালে অনেক সময় লিক করে, বা প্যাঁচ, আগে প্যাঁচ হতো, এখন প্যাঁচ হয় না, ওই খুলে যাবে। দুদিকেই গাম দিতে হয়। জাস্ট পুশ। এটাতেই পুরো ফুল লক হয়ে যাবে। পুরো লিক প্রুফ হয়ে গেল। চতুর্দিক থেকে গাম ভেতরে যেটুকু নিয়েছে বাকি বাইরে এসে লিক প্রুফ হয়ে যায়। আবার এটার মধ্যেও দিয়ে নিতে হবে।
এ আঠা দেওয়ার সঙ্গে সঙ্গেই 1 মিনিটের মধ্যেই জমে যায়। এরপরে আর একে খোলা যাবে না, হাজার চেষ্টা করলেও খুলবে না। উপর দিয়ে আর একটু দিয়ে দিলাম, না দিলেও হয়। এটা জয়েনিং হয়ে গেল। এবার পাইপের সঙ্গে জয়েন করব। এটাও জুড়ে গেল। কত সুন্দর জুড়ে গেছে। আরেকটা জয়েনিং বাকি। আঠাটা যত ভালো লাগানো যাবে তত লিক কম হবে, কারণ জয়েনিংয়ের পর এই পাইপ আর এই জয়েন্ট থেকে খোলা যায় না। আবার এদিকটাতেও দিয়ে দিই। আমার ইউপিভিসি পাইপের জয়েনিং কমপ্লিট।
জয়েনিং হয়ে গেছে। এই ছোট করে একটা ডেমো দেখালাম। এইভাবেই পুরো পাইপের কানেকশানগুলো হয়। আর মেজারমেন্টটা এর ভাইটাল। ঠিক মতন মেজারমেন্ট না হলে এগুলো অনেক সময় সমস্যা তৈরি করে। আমাদের জয়েনিং কমপ্লিট। যেমন এই থ্রেডটা করা হয়েছে, এখানে কল লাগানো যাবে, যেমন এক্সটেনশানও করা যাবে, অ্যাডাপ্টার কানেক্টর বলে। ব্যবহার করে আমি এখানে আরেকটা পাইপ লাগিয়ে সামনে টেনে নিয়ে যেতে পারি, অথবা এটা খুলে এর মাথায় একটা কল ফিট করতে পারি এরকমভাবে।